আমাদের ছোটোবেলায় মোবাইল, ইন্টারনেট এমনকি টিভিও ছিল না অনেক বাড়িতে। আমাদের খেলাধুলা বা আড্ডা এগুলোও চলতো। মালা তৈরি করা, শামুক থেকে খেলাধুলা, মাঠে বিলে কাচের বল। তো ওই সময় বিল থেকে শাপলা তুলে আমরা মালা তৈরি করতাম। ওই মালাগুলো তৈরি করে খেলাধুলা করতাম। তা হঠাৎ করে শাপলার সামনে আসায় একটু মালা তৈরির আগ্রহ তৈরি হলো ছোটোবেলার স্মৃতি মনে করে। আপনাদের যদি এমন কোনো স্মৃতি থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।